316 পাওয়ার এমপ্লিফায়ারের সাউন্ড প্রবলেম। তো এই এমপ্লিফায়ারটার সাউন্ড ক্লিয়ার আসছিল না, ক্যানের সাউন্ড ছিল। তো বাইসিং ভোল্টেজ ঠিক ছিল। তো এখানে যে অডিও ইনপুট একটি ট্রানজিস্টর থাকে, এই যে এখানে ডাইভার ট্রানজিস্টর অডিও ইনপুট, তো অডিও ইনপুট এখানে ছিল হচ্ছে 548। তো আমি এই পুরাতনটা হাতে দেখতে পাচ্ছেন নিয়েছি, এটা ছিল 548। তো আমরা এটা চেঞ্জ করে 547 এখানে লাগালাম। আর একটি এখানে বাইসিং ভোল্টের জন্য একটি 220 কে একটি রেজিস্টার লাগিয়ে আমরা এই সেটের সাউন্ডটা ক্লিয়ার করলাম। তো আপনাদের যদি 316 সেটের মেইন ড্রাইভার বোর্ডে সাউন্ড প্রবলেম হয়, তাহলে আপনারা এখানে অডিও ইনপুট ট্রানজিস্টরের যে থাকে এটার মিডিল পিনটে দেখবেন যে বাইসিং ভোল্টেজ ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে ট্রানজিস্টর চেঞ্জ করবেন, আর ঠিক না থাকলে রেজিস্টার দিয়ে এখানে বাইসিং ভোল্টেজ অ্যাডজাস্ট করে নেবেন। 316 পাওয়ার এমপ্লিফায়ার রিপেয়ার।